হ্যালো এভরিওয়ান, ফিরে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা দেখো, আমি একটি জঙ্গলে চলে এসেছি আর এখানে কোথায় কি রয়েছে আমি একটু খুঁজে বের করব। আমরা কিন্তু প্রথমেই দেখতে পেয়েছি একটি টয় ভেহিকল যেখানে পড়ে আছে, দেখো ওয়াও কত সুন্দর। আর আমাদের পাশে কিন্তু রয়েছে একটি খালি বাস্কেট, আর এর পাশে আরও একটি বিকেলস। ওয়াও গাইস দেখো, অ্যানিমাল ট্রাক, সত্যি অসাধারণ সুন্দর একটি 6 হুইলের একটি অ্যানিমাল ট্রাক। দেখো ভিতরে একটি কাউ রয়েছে। ওয়াও কত সুন্দর এই অ্যানিমাল ট্রাকটি। আমি এই অ্যানিমাল ট্রাকটিকে নিয়ে নেব কালেক্টিং বাস্কেটে করে। তারপরে আমরা এদিকে দেখব একটু যে ভেহিকেলটা আমি দেখেছিলাম, এটি একটি মিক্সচার ট্রাক। ওয়াও দেখো চমৎকার একটি সিমেন্ট মিক্সচার ট্রাক, সত্যি অসাধারণ এই মিক্সচার ট্রাকটি। দেখো এই মিক্সচার ট্রাকটিতে রয়েছে 6 চাকা, আর এই 6 চাকার মিক্সচার ট্রাকটি কিন্তু একটি সিমেন্ট মিক্সচার ট্রাক। আমরা এই সিমেন্ট মিক্সচার ট্রাকটিও নিয়ে নেব। আর এটি কিন্তু সুন্দর একটি ইয়েলো কালারের মিক্সচার ট্রাক। তারপরে আমরা একটু এদিকে দেখব। ওয়াও আরও একটি ট্রাক, এটি একটি ডাম ট্রাক রেড কালারের। দেখো চমৎকার একটি ডাম ট্রাক। আর এই ডাম ট্রাকটি দেখো, 6 চাকার এই ডাম ট্রাকটি কত সুন্দর। ওয়াও এটি একটি রেড কালার ডাম ট্রাক। আর এই ডাম ট্রাকটি কিন্তু আমি কালেক্ট করে নেব এই কালেক্টিং বাস্কেটে। তারপরে আমি একটু দেখব এইদিকে। ওয়াও গাইস দেখো, একটি মিনি টাইপের হেলিকপ্টার। দেখো একটি ফানি মডেলের হেলিকপ্টার পেয়ে গেলাম। আর সুন্দর অসাধারণ এই হেলিকপ্টারটি। ওয়াও চমৎকার এই হেলিকপ্টারটি। আমি এই হেলিকপ্টারটিকে নিয়ে নেব বাস্কেটে করে। তারপরে আমি একটু এদিকে দেখব। ওয়াও গাইস দেখো, চমৎকার এই জঙ্গলের ভিতরে একটি ট্যুরিস্ট বাস। অসাধারণ এই ট্যুরিস্ট বাসটি। দেখো অরেঞ্জ কালারের সাথে রয়েছে। ওয়াও সুন্দর, সত্যি সুন্দর এই ট্যুরিস্ট বাসটি। আমি এই ট্যুরিস্ট বাসটিকে নিয়ে নেব কালেক্টিং বাস্কেটে। তারপরে আমরা একটু সামনের দিকে এদিকে দেখব। ওয়াও চমৎকার চমৎকার একটি হেলিকপ্টার। দেখো সুন্দর, দেখো এই হেলিকপ্টারটি, 4 পাখার এই হেলিকপ্টারটি। দেখো একেবারে রিয়েলিস্টিক একটি হেলিকপ্টার। ওয়াও সুন্দর অসাধারণ এই হেলিকপ্টারটিকে আমি নিয়ে নেব বাস্কেটে করে। তারপরে আমরা একটু এইদিকে দেখব। দেখো গাইস, আমি কিন্তু দেখে ফেলেছি আরও একটি টয় ভেহিকল, একটি কার্টুন কার। ওয়াও দেখো চমৎকার একটি কার্টুন কার, অসাধারণ কালারের সাথে রয়েছে এই ফানি মডেলের কার্টুন কারটি। ওয়াও সত্যি সুন্দর এই কার্টুন কারটি। আমি এই কার্টুন কারটিকে বাস্কেটে করে নিব। তারপরে দেখব আমাদের পাশে আর কি রয়েছে। ওয়াও গাইস দেখো, একটি বেবি স্কুটার রেড কালারের আর ব্ল্যাক কালারের সাথে রয়েছে এই লাইটিং স্কুটারটি। সুন্দর স্কুটার। আর এই স্কুটারটিকে আমি কালেক্টিং বাস্কেটে রাখবো। তারপরে দেখব আমরা এদিকে কি রয়েছে। ওহো চমৎকার একটি আইসক্রিম কার। দেখো তোমরা এটিকে ফুড কারও বলতে পারো, আইসক্রিম কারও বলতে পারো। দেখো পিঙ্ক কালারের সাথে রয়েছে এই আইসক্রিম কারটি। অসাধারণ 4 চাকার এই আইসক্রিম কারটি দেখো আমি নিয়ে নেব এই বাস্কেটে করে। তারপরে দেখব আমরা এদিকে। ওয়াও গাইস দেখো, লতাপাতার ভিতরে এই পপুলার বাসটি পেয়ে গেলাম আমি, গ্রিন কালারের এই পপুলার বাসটি। দেখো ওয়াও সত্যি গ্রিন কালারের এই 6 চাকার পপুলার বাসটি কিন্তু অসাধারণ একটি অনেক বড় লম্বা বাস। সত্যি সুন্দর এই বাসটি। আর এই বাসটিতে আমি বাস্কেটে রেখে দেব। বাস্কেটে রেখে আমি দেখব এদিকে কি রয়েছে। ওয়াও দেখো, এখানে কিন্তু একটি ইঁদুরের গর্ত রয়েছে। দেখো কত সুন্দর একটি ইঁদুরের গর্ত। আর এই ইঁদুরের গর্তর পাশে কিন্তু আমি এই টারজান কারটি পেয়ে গেলাম। ওয়াও স্পোর্টস টারজান কার এটি, 4 চাকার এই স্পোর্টস টারজান কারটি। দেখো সত্যি অসাধারণ সুন্দরের সাথে রয়েছে এই টারজান কারটি। পিঙ্ক কালারের সাথে এই 4 চাকার কারটি কিন্তু বেশ মানিয়েছে। আর গাইস দেখো, আমি এই কারটি নিয়েই কিন্তু ভিডিও শেষ করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।